বন্ধুরা, এই মেয়েটি চুইংগাম খেতে প্রচুর পরিমাণে ভালোবাসতো, কিন্তু তার স্কুলে চুইংগাম খাওয়া নিষেধ ছিল। তাই সে নিজের বুদ্ধিতে চুইংগামকে জোগাড় করে এবং সেগুলোকে চিপে গোল করে নেয় এবং তার সঙ্গে একটা স্টিক লাগিয়ে দেয়। এবার সে যখন চুইংগামের ললিপপটা স্কুলে খেতে বসে, তখনই ম্যাডাম চলে আসে। ম্যাডাম কি চুইংগামটি খেতে দেবে সেটা দেখার আগে যারা যারা মাকে ভালোবাসো তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং মায়ের জন্য কমেন্টে এই লাল ইমোজিটি পাঠিয়ে দাও। এই মেয়ে, তুই জানিস না স্কুলে চুইংগাম খাওয়া নিষেধ? না ম্যাম, এটা চুইংগাম না, এটা ললিপপ। ও ঠিক আছে, খাও তাহলে। সাব্বাস।